কবিতা পাঠের সময় এখন। কবি শঙ্খ ঘোষের কবিতা পড়ছি। শঙ্খ ঘোষের গান্ধর্ব কবিতা গুচ্ছ থেকে আমরা আগের ভিডিওতে বেশ কয়েকটি কবিতা পড়েছি। সম্পূর্ণ কবিতা গুচ্ছটি পড়া সম্ভব হবে না এবং সেটি আমাদের সংগ্রহেও নেই। তাই যা আমাদের সংগ্রহে আছে তার থেকে কিছু কবিতা আগের দিন পড়েছি, আর কিছু কবিতা আজকে পড়ব। মনে করো সেই রাত, এক সেল থেকে অন্য সেলে স্ট্রেচার বাহিত চলা উত্তান মুখের ক্ষত নিয়ে, মুহূর্তের ভুলে চোখ মেলাতে গিয়ে রক্তের ঝালরে বন্ধু আকাশের মুখে দেখা সেই একই মতো তারা। প্রতিটি ক্ষতের মধ্যে অর্বুদকালের মাইল মাইল পথ পড়ে আছে, তবু মনে হয় এত কাছাকাছি। কিন্তু তারও জ্যোতি ছিল, সে ক্ষতের স্রোত বেগ ছিল, পাথর ঘষ্টানো মুখে পাথরের ভাস্বরতা ছিল। বাণীর বিবাহ ছিল এক সেল থেকে অন্য সেলে। আর আজ সুলাবনী ক্ষতহীন মুখের রেখায় সব ঘাস হয়ে আছে মরা ফড়িংয়ের ডানা। চোখে ব্যথা নেই, চমৎকার অসার দিনেরা ঘিরে আছে দিকে দিকে। আমারও যে একদিন ছিল কিছু, তার একমাত্র চিহ্ন হয়ে পড়ে আছে শহীদ স্ট্রেচার। পরের কবিতা। বালির ভিতরে ওরা ঢুকে যায় পলকে পলকে, মুছে যাওয়া দাগ নিয়ে কথা মতো কথা বলে লোকে। কত জল ভরে রাখে ওইটুকু লাল ডানা, আর কত স্থির হয়ে থাকে সমস্ত দিনের অস্থিরতা। কিভাবে ভেবেছ তুমি নিয়ে যাবে পরন্ত ছায়ার গলে পড়া বিন্দুগুলি? কার সঙ্গে কাকে দেবে জুড়ে? সব ভুল জড়ো করে জ্বালিয়ে দিয়েছ শুকনো পাতা। সে দাহনে জেগে ওঠে জ্ঞান, ওঠে লাফ দিয়ে ওঠে সোনালি চিতার মতো। আর তার থাবা বুকে নিয়ে বালির ভিতরে খুব ছোট ছোট পায়ে যেতে যেতে অবশ শরীর ছুঁয়ে উড়ে যায় সমুদ্রের হাওয়া। জীবনে বয়স নয়, বয়সে জীবন জুড়ে যাওয়া। পরের কবিতা। সেদিনও তোমার সঙ্গে দেখা হলো গলির বাঁ পাশে। ভালোই তো আছো মনে হলো, চোখের কোণের দাগ চোখেও পড়েনি। তুমিও কি ক্লান্ত হও? ভাবিনি তা। তারপরে বহুদিন খুঁজেছি বাজারে, পথে ঘাসে খুঁজেছি, যখন ওরা টেনে ছিঁড়ে আমার পালক কপালে উল্কির টানে পাড়ার তাণ্ডবে ছড়ে হোম। আলগা করে নিতে চায় উরু বুক মূর্ধা চোখ। ছড়ানো কবন্ধ থেকে তুবড়ি জ্বলে ওঠে অন্ধ বুহে। তখনও সে ঘুটনি থেকে খুঁজেছি তোমার চলাচল। আজ সব ছেড়ে এসে দেখি তুমি বাঁকানো খিলানে কাচে ঢাকা মমি হয়ে শুয়ে আছো ছায়া জাদুঘরে। এবারের মতো আর ছুঁয়ে দেখা হলো না তোমাকে। শঙ্খ ঘোষের, কবি শঙ্খ ঘোষের কবিতা পড়ছি আমরা। খোঁড়া পায়ে এত দূর এসেছি কি কিছু না পেয়েই ফিরে যাব ভেবে? শোনো, তোমার চাতুরি আমি বুঝি। হাতেরও আঙুল নেই, তবুও প্রথম থেকে ফের বানাবো ছবি ও গান, ছড়াবো উজাড় কথামালা। এক পায়ে শব্দ তুলে খুঁজে নেব ডেরা। আবারও তোমার সঙ্গে দেখা হবে হিমগিরি খাতে। ব্যভিচারী তুমি, তুমি যেখানেই যাও আমি যাব। আমারই পাঁজর ভেঙে যদি শুধু মশাল জ্বালাও, আমার করটি নিয়ে ধুনুচি নাচাতে চাও যদি, তবু আমি কোনোদিন ছেড়ে যেতে দেব না তোমাকে।
এক শতাব্দীর পরে আর এক শতাব্দী, আরও এক, আমি যদি নাও থাকি তবুও আমি পড়ে থাকে। গান্ধর্ব কবিতা গুচ্ছে পরের কবিতা। শহর শহরতলি রং রহস্যের ঢল মুছে চলেছি সীমান্ত দেশে। ঝলসানো আলোয় খাক হয়ে শিখেছি কাকে কি বলে। পিঁপড়ের মতন মুখোমুখি, চকিত আদর রেখে চকিতে পিছনে ফেলে যাওয়া, মুহূর্তের স্বাদে গড়া ছোট ছোট চিনির বেসাতি, এসব তো খুব হলো। আজ তার অন্ধি সন্ধি ফেলে দূরে ছুঁড়ে জয়োল্লাস, আজ তার অন্ধি সন্ধি ফেলে দূরে ছুঁয়ে জয়োচ্ছল শিখা ভাঁড় ঘুমুর মাদল, কেবলই পায়ের দাগ ছুঁয়ে ছুঁয়ে পল অনুপল। শস্য শরীরের দিকে যেতে যেতে আলপথ ভেঙে নিশানা বাড়ানো এই শরীরের শস্য ঝরে যায়। আবহে ঘুমের চাপ, কালো হয়ে আসে মখমল। বহুদিন পরে আজ শরীরে শরীর যায় মিশে। হাজার আলোক বর্ষ নিঃশ্বাসের মতো শুষে নিয়ে মাথার উপরে জাগে কন্যা রাশি, হাতে গমশিস। পরের কবিতা। যেসব মানুষ নেই সেসব মানুষ মরে গেছে। যেসব মানুষ তবু কথা বলেছিল একদিন, দ্বাদশীর রাতে তারা আমার বাঁকের কাছে এসে সরাসরি প্রশ্ন করে, বলো কাকে বলে বহমান। যেসব মানুষ আজও কষ্ট পায় সেসব মানুষ শুধু বেঁচে আছে বলে মরে যেতে চায় বারে বারে। তাদের ক্ষতের নিচে আমার চুমুর শব্দ শুনে কেউ বা ঘুমিয়ে পড়ে অতর্কিত ডালপালা মেলে। কেবল বটের পাতা নিজের ছায়ার থেকে উড়ে এমন ছলাদ বুকে ভোর রাতে ভেসে যায়। আর যেসব মানুষ তবু ভুলে থাকে সেসব মানুষ ছেঁড়া জবা নিয়ে আজও আসে না এ জলের কিনারে। তাদের সবার শিরা ঘুরিয়ে ঘুরিয়ে ঘোলা স্রোতে সকালবেলার বিষ। সকালবেলার বিষ রোজ আমি ছুঁয়ে গেছি ঠোঁটে। গান্ধর্ব কবিতা গুচ্ছ পরবর্তী কবিতা। এই রাত্রি টোডরমল ভেসে আছে আতুর আলোয়। আকাশ আভাস মাত্র, স্থল জল বাষ্প হয়ে আছে। শূন্যের পূর্ণতা নিয়ে ভরে আছে ইবাদতখানা। এই রাত্রে মনে হয় স্বপ্ন দেখলে দোষ নেই কোনো। একদিন এই দেশে সুজলা সুফলা, এই দেশে পাথরে পাথর গেঁথে উঁচু করে বানাবো মিনার। সেখানে দাঁড়িয়ে যারা ছিন্ন ভিন্ন পক্ষাঘাত থেকে চন্দ্র গরিমার দিকে বাড়াবে অশোক হাতগুলি, তারা কেউ এরা নয়। হিন্দুও না, মুসলমানও না, জৈন বৌদ্ধ খ্রিস্টানও না, জরথুস্ট্রিও নয়, কিন্তু সবই একাকার কোনো দিন ইলাহির গোপন বাগানে উৎসের আতর ছুঁয়ে প্রাচীর প্রান্তর ভরে দেবে। আর এই ফতেপুর, ফতেপুর সিক্রি যার নাম, তারই মর্মমূল থেকে এজাহান পেয়ে যাবে নূর। তখন কোথায় আমি, কোথায় বা ক্ষত্রবংশী তুমি? মানুষই তখন গান, মানুষই তখন ত্রুবাদুর। শঙ্খ ঘোষের কবিতা। এবার আসনি তুমি সাবলীল কালো জলাধারে। এবার আসনি তুমি মেঘাতুর পাহাড় চূড়ায়। আমার গরিব জন্ম তোমাকেও করেছে গরিব। এবার বৃষ্টির দিনে বসে আছো চায়ের দোকানে। ঘর করা হলো কিনা বলে একজন অন্যজনে
আজও খুঁজে ফেরে মুখ, মিছিলে যা গিয়েছে হারিয়ে। কারো মুখে ব্রণচিহ্ন, বঙ্গদর্শনের পাতা খুলে ভাবে কোন আন্দোলনে নিঃশ্বাস ফেরাবে পৃথিবীর। পথে জমে আছে জল, কোথাও নামিয়ে আনে ভার, সারাত সার উড়ে যায় চায়ের ধোঁয়ায়, আর পাশে ধর্ম জিজ্ঞাসার মতো চিহ্ন হয়ে বসে আছো তুমি, যেন সব ভুলে আছো দীপঙ্কর, শ্রীজ্ঞান, অতীশ। পরবর্তী কবিতা। তোমারই ঠোঁটের দাগ এ অসার পাথরে পাথরে, ফসিলের ফুল হয়ে ফুটে আছে পাণ্ডুরেখা জালে। কারা তার মাঝখানে বর্ষা ফালকের দিন খুঁজে মুখ গুঁজে পড়ে আছে যেখানে ইটের প্রহেলিকা। আমি দূর থেকে দেখি নেশায় বিকল কটা চোখ, স্বপ্নের ভিতরে শুধু শুনি তার ওম ওম ধ্বনি। শয়ে শয়ে ধুনি জ্বালা যেখানে হলুদ কুয়াশাতে পাখিরা ঝাঁপিয়ে পড়ে আড়াআড়ি আত্মঘাতকামী, আর তার মাংসখণ্ডে ভরে থাকে আদিগন্ত মাটি। সরজুর টান তাকে ভাসাতে পারে না সেই স্রোতে। আমরা যে কথা বলি, আমরা যে গান গাই, তার তোমার বুকের ক্ষতে অন্য কোনো মানে আছে আর? শঙ্খ ঘোষের কবিতার ভেতরে রয়েছি আমরা। এখানে মানুষের ভেতরের মধ্যে শব্দবিহীন যে বাদন, যে বাদনের মধ্যে হর্ষ আছে, ক্রন্দন আছে, ক্রোধ আছে, প্রশ্ন আছে, সেই সমস্ত ধ্বনি বেজে চলেছে শব্দবিহীনভাবে। পরের কবিতা। ডানায় রক্তের দাগ। উড়ে তুমি কোথা থেকে এলে? এই অসথের নিচে দুদণ্ড জিরো, এর নিচে কোনো ক্লান্তি ক্লান্তি নয়, কোনো ক্ষোভ নয়, কোনো ক্ষোভ। তোমারও তো শেষ নেই, তুমি কেন ভাবো অপারগ? ওরা এর মসৃণতা হাতের পাতায় পেয়ে গেছে, ওরা এর রক্তিমাভা তুলে নিয়ে মেখেছে শরীরে। হৃৎপিণ্ডে তীর আর দুচোখে উড্ডীন নিয়ে ওরা কত দিন কত রাত তোমার প্রসারে চেয়ে আছে। ডানার সীমানা নেই, নাশকের নিশানা পেরিয়ে কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার দেশগাঁও। গ্রহ তারকার নিচে পড়ে আছে সজল সময়। বুকে হাত দিয়ে বলো আজও তাকে কতখানি চাও। পড়ছি শঙ্খ ঘোষের গান্ধর্ব কবিতা গুচ্ছের আজকের মতো শেষ কবিতাটি। সব চোখ মেলে দিয়ে এ বাতাসে জড়িয়ে ধরেছ, তুমি আগুন, তুমি জল, তুমি আকাশ বা মাটি। শরীরে শিহর তুমি, মনে আমরণ আরাধনা, অমৃত পাহাড় থেকে সাগরের তরল গরল। পুরনো বছরগুলি ফুলের স্তবক নিয়ে প্রায় পায়ে পায়ে হেঁটে যায় পার্ক স্ট্রিট থেকে গড়িয়ায়, আর তার মুক্ত দেশে সোনালি সপ্তর্ষি রেখা রেখে গভীর প্রান্তরে ঝুঁকে যখন এ ওকে চুমু খায়, তখনই শূন্যের থেকে ঝাঁপ দেয় লক্ষ লক্ষ তারা। তখনই অশোক পাতা হাওয়ায় হাওয়ায় মাতোয়ারা, তখনই উৎসের থেকে নেমে আসে প্রলয়ের জল। তখনই গন্ধর্ব তুমি খুলে দাও মাটির আগল। আমার শরীরে তার ছোঁয়া লেগে থাকে অবিরল, আমার শরীরে সেই ছোঁয়া লেগে আছে অবিরল, আমার শরীরে সেই ছোঁয়া লেগে আছে অবিরল। কবি শঙ্খ ঘোষের গান্ধর্ব কবিতা গুচ্ছের কিছু কবিতা আমরা দুদিন দুটি ভিডিওর মধ্যে পাঠ করলাম। কবিতাগুলি বারবার পাঠ করলে পাঠের ভেতর দিয়ে যেমন পাঠ যেমন সম্পূর্ণ সুন্দর হয়ে উঠবে,
ত্রুটিমুক্ত হবে, তেমনি পাঠের ভেতর দিয়ে অনুভূতি আরও তীক্ষ্ণ হয়ে উঠবে এবং সেই তীক্ষ্ণ অনুভূতি সচকিত হবে না, মানে উচ্চকিত হবে না। সেই অনুভূতি উচ্চকিত হবে না, কিন্তু সেই অনুভূতি গভীরে গিয়ে প্রথিত হবে, ছড়িয়ে পড়বে, বিস্তৃত হবে এবং কোথাও ভেতর থেকে এক নীরবতার ধ্বনি বাজিয়ে তুলবে অনবরত, কবির মতো কোনো অনুভূতিশীল মানুষের হৃদয়ে, চেতনায়। নমস্কার।